যারা যেই খামারি ঘাসটাকে বেশি প্রাধান্য দিয়েছে আর নিয়ম মতো দানাদার খাবার দিয়েছে তাদের এই দুধ পরিমাণ মতো সঠিক সময় পর্যন্ত থাকে। আচ্ছা আর খামারের নিয়ম হলো আপনার কিছু গরু আছে, আমি 10টা গরু, আমি 8টা গরু পালতেছি, 6টায় দুধ আসতেছে, 2টায় বন্ধ। আচ্ছা। এখন আবার এই গরুর দুধ কিছু আস্তে আস্তে কমতে থাকবে, ওই 2টা আসতে থাকবে। আবার এখান থেকে 2টা গরু গাব হয়ে গেছে, দুধের পরিমাণ কম হচ্ছে, এরপর আরো 2টা বিক্রি করে কিছু টাকা, দুধ বেচা টাকা হোক বা কালেকশন করে আবার যদি 2টা কিনতে হবে আপনাকে, নাহলে আপনার পরিপূর্ণ খামারে দুধ থাকবে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যারা নিয়মিত আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আছি ঘাটারচর খালপাড় এলাকার একটি ডেইরি খামারে। আমরা এই ডেইরি খামার সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। আমরা জানবো এই খামারের বর্তমান কী অবস্থা, কিভাবে তারা লালন পালন করছেন, করোনা আর পরবর্তী সময় তারা কেমন আছেন, এই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। দেখতে পাচ্ছি বাইকে আমরা এখানে বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। এই গাভী সম্পর্কে আমরা জানবো। চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন গাভী কতগুলি আছে? এই 8টা গাভী আছে। 7-8টা আছে? 8টা আছে। 8টা। 8টায় কি দুধ পাচ্ছেন এখন নাকি কোনোটা গাভ আছে? 6টায় দুধ পাই, 2টায় গাভ আছে। কত কেজি দুধ বকন পাচ্ছেন আছে। টোটালে সারাদিন? 90 লিটারের মতো আসে। 90 লিটার। আচ্ছা, করোনার সময় কিরকম ছিলেন, কিরকম দুধ পেয়েছেন? এরকমই না বেশি? দুধ পাইছি ঠিকই, কিন্তু করোনার সময় পরিবহন সমস্যা হয়েছিল, যাতায়াতের সমস্যার কারণে দুধের দাম কম ছিল, তাতে করে আমাদের অনেক লস হয়ে গেছে। অনেক লস হয়েছে। আচ্ছা, সরকার তো অনেক ভর্তুকি দিয়েছিল এই খামারিদেরকে, কিছু সাবসিডি দিয়েছিল, কিছু টাকা দিয়েছিল, আপনারা না, আমরা পাইনি। পান নেই? কেউ আপনার সাথে যোগাযোগ করেনি? না। আচ্ছা, এখন কত করে, করোনার পরে এখন দুধ কত করে বিক্রি করে? তো ঢাকায় 90 টাকা বেচতেছি, 80 টাকা বেচতেছি, খামারে 80 টাকা বেচতেছি। করোনার সময় কত বেচছেন? করোনার সময় 60-65। তাই না? এখন মোটামুটি আবার করোনার পরবর্তী সময় ফিরে আসেন আগের মতোই। বেশ বলছেন যে 90 কেজি দুধ হয়। গাব আছে 2টা? 2টা গাভ আছে। আমরা একটু গাভীগুলো দেখি। আপনার বর্তমানে অনেকেই খামারিরা কথা না শুনে বলতেছে আমরা গাভী দেখতে চাই, গরু সম্পর্কে জানতে চাই। যারা খামার করবে, নতুন উদ্যোক্তা, পুরনো উদ্যোক্তা, নানান সমস্যার জন্য বলছে আমরা গাভী নিয়ে একটা কথা বলেন। এই যে গাভীটা দেখতেছি, এটি সম্পর্কে একটু জানতে চাচ্ছি। এটি কি জাতের গাভী? এটা জার্সি প্লাস ফ্রিজিয়ান। জার্সি। আচ্ছা, এখন কি গাব না দুধ দিচ্ছে? গাভ। কয় মাসের? 8 মাসের গাভ। 8 মাসের না? রানিং। 8 মাসের রানিং, তাহলে তো দুধ পাওয়া যাচ্ছে না এটা? না, এটা বন্ধ। আচ্ছা, যেহেতু 2টা বলছেন, সেই 2টার একটা। জি। আচ্ছা, এটা কত কেজি দুধ হতো? 12-13। 12-13 না? আপনি এবার 12-13 আশা করছেন? এবার একটু বেশি আশা করছি। বেশি আশা করছেন। এটা কততম বাচ্চা হবে এটা? 3 নাম্বার। 3 নম্বর। আচ্ছা, এই অবস্থায় কি ধরনের খাবার দেন আপনারা? আমরা তো ন্যাচারালি যে খাবার, পুরা ভুসি, হুম। বিশেষ করে ঘাসটাকে আমরা প্রাধান্য দিচ্ছি বেশি। ঘাস? ঘাস কি ধরনের ঘাস খাওয়াচ্ছেন? আমরা জাম্বু ঘাস খাওয়াচ্ছি। জাম্বু ঘাস। এর উপকার বেশি পাওয়া যাচ্ছে? জি জি। জাম্বু ঘাস চাষ করেন? জাম্বু চাষ ও, করি আপনার আমরা। পাশেই তো জাম্বু ঘাস একটি আছে। আমরা জাম্বু আছে, তারপরে 5 আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এই পরেরটাতে শুয়ে আছি। এটাও গাভ। এটাও গাব। এই যে 2টা, এটা কয় মাসের? এটা 6 মাস। কি জাতের এটা? এটা ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান না? 6 মাসের। হুম। এটা তো দুধ পাওয়া যাচ্ছে না মনে হয়? না, বন্ধ। এটাও বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, আমরা জানলাম। এখানে দেখতেছি একটা বাচ্চা দেখতেছি। এইটার বাচ্চা, এটা আগামী মাসে হিটে আসবে। ও, এটা আগামী মাসে খামার থেকে গাভী তৈরি করার প্রসেস করতেছে। ও আচ্ছা, নিজের বাচ্চা, খামারের বাচ্চা নিজেই গাভী তৈরি। এটা হিটে আসবে বলছেন আগামী মাসে? আগামী মাসে। কয় মাস হয়েছে বয়স এটা? 1 বছর। 1 বছর হিটে আসে? 1 বছর হিটে আসে। 1 বছর 12 মাস। মাশাআল্লাহ। কি জাতের হয়েছে এটা? এটা জার্সি। জার্সি? ভালো। এর মা তো বলছেন যে 12-13 কেজি দুধ হয়। এই মাছ দুধ হয়, আগের ভোগে 22 কেজি দুধ হতো। মাশাআল্লাহ। 22 কেজি? মাশাআল্লাহ। এটা 22 কেজি দুধের গাভীর বাচ্চা আপনি বলতেছেন যে এটা গাভ হবে, এটা তো দাঁড়িয়ে গেছে ওটার মতোই। হ্যাঁ, কাছাকাছি মায়ের সমান হয়ে গেছে। হয়ে যাবে আগামী 1 বছরে, মনে হয় যে আমরা এটার মধ্যে দুধ পাবো ইনশাআল্লাহ। এইটা দেখতেছি একটি বড়, দর্শক, বিগ সাইজের একটি গাভী।
অনেক বডি, বড় সাইজ দেখা যাচ্ছে। এই টাইমে হয়তো সে শুয়ে আছে, আমরা দেখাচ্ছি এই অবস্থায়। এটা কি জাতের? এটা ভিজিয়ান 90%। ফ্রিজিয়ান 90%। আচ্ছা আচ্ছা, কত কেজি দুধ হয়? মাশাআল্লাহ 25, 26, 22, 23 এক এক দিনে খাওয়ার উপর নির্ভর করে। ও, খাবার ভালো পাইলে দুধ ভালো মাশাআল্লাহ, হয়। ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি বলছেন যে বেশ ভালোই হচ্ছে। 90% জার্সি ভিজিয়ান ও ফ্রিজিয়ান, 90% ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা আছে এই মুহূর্তে? আছে ভালোই। না, গাব নাই তো? না, এটা দুধ দিচ্ছে। দুধ দিচ্ছে না? আছে। কতদিন আগে? এই 1 মাস হলো। 1 মাস। এর বাচ্চা কি হয়েছে? বাচ্চা শাহিয়াল। শাহিওয়াল দিচ্ছেন বীজ? 20 টিকে নেয়। তারপরে ভিজিয়ান দেওয়ার পরে টিকে নেয়, শাহিয়াল টিকছে। ও, ফ্রিজিয়ান দিছিলেন, ঠিক নাই? 4 বার দেওয়ার পরে টিকছে। 4 বার পরে। আচ্ছা আচ্ছা, বেশ ভালো। দখল গাছে মনে হচ্ছে এটার উপর দিয়ে। আচ্ছা, আমরা আরো দেখতেছি এদিকে আছে। দর্শক, এটা কি? এটা ভিজিয়ান, ফ্রিজিয়ান কালোটা আগের মডেল। আগের মডেল না? এটা কি দুধ দেয় কত কেজি? এই 15-16। 15-16, বেশ ভালোই। আমরা দেখতে পাচ্ছি। এখন কত কেজি পাচ্ছেন এই মুহূর্তে, কি অবস্থা? এই মুহূর্তে 15। 15। কত দিনের বাচ্চা আছে? এই 1 মাস 10 দিন। ও, এটাও 1 মাসের, বেশ ভালোই। কাচ্চি মনে হচ্ছে নতুন। এটা এটা 10-11। 10-11। এটা কি জাতের? এটা তো দেশি গরুর জার্সি, জার্সি। জার্সি। হুম। এটা তো দেশি গরুর মতো দেখা যায়। এটা কত কেজি দুধ হয়? 10-11। 10-11। মাশাল্লাহ, আমরা বেশ ভালোই মনে হচ্ছে আপনার গরুর দুধের বেশ ভালো। মাশাল্লাহ, আমরা দেখতে পাচ্ছি। এটা বাচ্চা কি জাতের? এটাও জার্সি বাচ্চা। জার্সি। ও, আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতে আমার কাছে ধারণা মনে হচ্ছে যে এটা হলো রানী শঙ্কর। এটা রানী। রানী, তাহলে ধারণা ঠিকই আছে। গরু চিনে ফেলছি ভিডিও করতে করতে। দর্শক দেখুন, আমি বলেছিলাম যে রানী শঙ্কর, তিনি বলছেন যে সত্যি এটা রানী। আচ্ছা, এটি একটি ভালো জাতের। এই ধরনের গাভী পাওয়াটা খুব টাফ। এই জাতের পাওয়া যাচ্ছে না, বা পাইলেও হয়তো পার্সেন্টেজ ভালো পাওয়া যায় না। আপনারটা কত পার্সেন্ট এটা? এটা 70। 70%। কত কেজি দুধ হয়? 16-17। 16-17, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটি এই মুহূর্তে কি বাচ্চা কয় মাসের আছে? এটার বাচ্চা বয়স 4 মাস। 4 মাস। 4 মাস। ও, 4 মাস হয়ে গেছে। কয় বাচ্চা দিল আপনার এখানে? এখনো 12-13 দুধ আছে। না, আপনার কততম বাচ্চা এটা? এটা 3 নাম্বার। 3 নম্বর। ও আচ্ছা, 3 নম্বর। দর্শক দেখুন, এইটি 3 নম্বর রানী শঙ্করের। এখনো বলছে যে 4 মাস হয়ে গেল, 12-13 কেজি দুধ হয়। এই রানী শঙ্করের এই একটি গুণ আমরা সেটা দেখতেছি। পরবর্তী আরেকটা দেখতেছি, এটি সম্পর্কে জানবো। এটি কি জাতের? এটা জার্সি। এইটি জার্সি। বড় এইটা- গরু। এইটা বড় গরু, ভালোই জার্সি। এটা কয় মাসের বাচ্চা আছে? এটার বাচ্চা 1 মাস 10 দিন। কত কেজি দুধ হয়? এই 10-11। 10-11। মাশাল্লাহ। এটা শুয়ে আছে যেটা, এটা ফিজিয়ান। এটা ফ্রিজিয়ান। এটার বাচ্চা কয় মাস? এটার বাচ্চা বিক্রি করে দিয়েছি। এটা 6 মাস হয় দিয়েছি, এখনো 10-11 দুধ আছে মাশাআল্লাহ। বাচ্চা বিক্রি করে দিয়েছেন? তাহলে দুধ কিভাবে হয়? হ্যাঁ, বাচ্চা ছাড়া দুধ দহন করা যায়। বাচ্চা ছাড়া করা যায়। ও আচ্ছা আচ্ছা, এটা কততম বাচ্চা ছিল? আর এটা 3 নাম্বার বাচ্চা ছিল। 3 নম্বর। আর এটা এটা 2 নাম্বার। 2 নম্বর। এগুলি সব কেনা গাভী হ্যাঁ, ছিল? কিছু কেনা আর কিছু খামারের। খামার থেকে। ভবিষ্যতে বলছেন যে একটা যে বললেন যে খামার থেকে গাভী তৈরি করবেন, সেরকম একটি আমরা দেখছি। আমরা দর্শক শুনলাম এই গাভী সম্পর্কে আপনার দেখানোর চেষ্টা করছি। এবার একটু এই যে গাভী, তার যে ভালো জাতের দুধ হয়, আমরা এটি নিয়ে একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করি। দুধ ধরে রাখার জন্য কিভাবে তারা পরিচর্যা করছেন সেটি একটু জানবো। ভাইজান, আমরা একটু জানতে চাচ্ছি, এতক্ষণ তো আপনার গাভী সম্পর্কে দর্শককে দেখালাম, কোন গাভীতে কত কেজি দুধ হয়, কি জাতের, কততম বাচ্চা, সব বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যারা খামারি বা যারা নতুন উদ্যোক্তা, ভবিষ্যৎ খামার করবেন, তারা হয়তো এই বিষয়ে আপনার কাছ থেকে জানলো। আমরা এবার জানতে চাচ্ছি, এই যে দুধের কথা বলছেন, গাভী কোনোটা 16 কেজি, 12 কেজি, 13 কেজি এই দুধ হয়, এটি কি ধরে রাখার জন্য কিভাবে পরিচর্যা করছেন, কি খাবার দিচ্ছেন, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি। দেখেন, আসল কথা হলো, আমরা বই পুস্তকেও পড়েছি, গাভীর মুখে কাঁচা ঘাস, দুধ দেবে 12 মাস। তো কিছু কিছু গাভী আছে জাত ভেদ,
যেই গরুগুলো জাত ভালো, যেমন 90% বাংলাদেশে 100% ফিজিয়ান থেকে না, সবচেয়ে ভালো দুধ হয় ফিজিয়ান। যেই গরুগুলো অস্ট্রেলিয়ান ফিজিয়ান, যেটা হলিস্টিন ফিজিয়ান যেটা বলে, যেটা হলস্টাইন ফিজিয়ান, সেটার দুধটা, কিছু গরুর দুধ আছে 12 মাসেই দুধ দেবে, 12 মাসই দেয়। আবার কিছু গরু আছে 6 মাস দুধ দেবে না। সেটা হলো বিট থাকবে, শাহিয়াল বিট। বিট মানে ওটার একটা বংশ পরস্পরা, সেটা ফিজিয়ানের দুধটা বেশি পরিমাণে পাওয়া যায়। আর বিশেষ করে গরুকে যত্ন নিতে হয়, শুধু কুড়া ভুসির উপরে নির্ভর করে দুধ আসে না। কাঁচা ঘাসটা যদি আপনি বেশি পরিমাণে দিতে পারেন সাথে কুড়া ভুসি, তাহলে দুধের পরিমাণটা মান ঠিক থাকবে। আর কচুরিপানা যদি কেউ খাওয়ায়, তাহলে তার দুধ পাতলা হয়ে যায় এবং দুধের মান ঠিক থাকে না। আচ্ছা, কচুরিপানা খাওয়াই অনেকে বলছে যে দুধ বেশি হয়, এই রহস্যটা কি? এটা পাতলা হয়, যত দুধ পাতলা হবে তত দুধ বেশি হবে, মানে পরিমাণটা পাতলা হয়ে যায়, পাতলা আসলে বেশি হয় না। বেশি। আর যেই গরুগুলোকে আপনি পরিমাণ মতো ঘাস দিবেন, তাহলে আপনি, আগেই আপনাকে বলেছি, জাত ভেদে 12 মাসও দুধ হয়, 8 মাসও দুধ হয়, 6 মাসও দুধ, এটা জাত ভেদে। আচ্ছা, আপনার খামারে তো আমরা ফ্রিজিয়ান দেখছি, জার্সি দেখছি, এবং সেই সাথে একটি রানী শঙ্করও দেখেছি, রানী গাভী। জি জি, কোনটায় ফল বেশি ভালো পেয়েছে, রানীতে না ফ্রিজিয়ান? ফিজিয়ানে বেশি ফল পাওয়া যায়, আর রানী নামে কিন্তু দুধ কম, ফিজিয়ানেই বেশি পাওয়া যায়। হলিস্টিন ফিজিয়ানেই বেশি পাওয়া যায়। এই যে আপনি বললেন যে খাবারটা পরিমাণ মতো দিতে হবে, এই খাবারটা কিভাবে দিবে? আসলে গরু তো খাবার দিলেও খাইতেই থাকবে, তাই না? এর মধ্যে একটা পরিমাণ আছে। হ্যাঁ। পরিমাণটা হলো, এই যেই গরুটা বড়, ওর খাবারটা একটু বেশি লাগবে, আবার যেই গরুটা একটু ছোট, ওর খাওয়াটা বেশি কম লাগবে। তো এর মধ্যে ঘাসটাকে প্রাধান্য বেশি দিতে হবে। যারা যেই খামারি ঘাসটাকে বেশি প্রাধান্য দিয়েছে আর নিয়ম মতো দানাদার খাবার দিয়েছে, তাদের এই দুধ পরিমাণ মতো সঠিক সময় পর্যন্ত থাকে। আচ্ছা। আর খামারের নিয়ম হলো, আপনার কিছু গরু আছে, 10টা গরু, আমি 8টা গরু পালতেছি, 6টায় দুধ আসতেছে, 2টায় বন্ধ। আচ্ছা। এখন আবার এই গরুর দুধ কিছু আস্তে আস্তে কমতে থাকবে, ওই 2টা আসতে থাকবে। আবার এখান থেকে 2টা গরু গাভ হয়ে গেছে, দুধের পরিমাণ কম হচ্ছে, এরপর আরো 2টা বিক্রি করে কিছু টাকা, দুধ বেচা টাকা হোক বা কালেকশন করে আবার যদি 2টা কিনতে হবে আপনাকে, নাহলে আপনার পরিপূর্ণ খামারে দুধ থাকবে না। আচ্ছা আচ্ছা, আসল কথাই এখানে, যে খামারে আপনি গাভ হয়ে গেছে, 4টে গরু গাভ হয়ে গেছে 10টার মধ্যে, 6টা দুধ আসছে, এখন ওইটা আসতে সময় লাগতেছে, এর মধ্যে এখান থেকে আবার হয়তো 2-একটা ঠ্যাড হয়ে যাচ্ছে, দুধ আসছে না, একটা বিক্রি করলে পুরোই আবার কাবার করলেন দুধ, এইভাবে করতে হবে। মানে যে একটা বয়স হয়ে গেছে, এই গরুটা ছেড়ে দিলাম, দিয়ে আমি আরেকটা গরু কিনলাম, যেন এইটার কাবার দেয়, দুধটাকে আপনার দুধটা খাবার সাংবৎসরিক দুধ থাকে। আচ্ছা, আপনি আরেকটা জিনিস আপনার কাছে আমার জানতে চাওয়া, যে একটা গাভী যখন বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পর কতদিন পর আপনারা বীজ দেন? আমরা কিছু গরু আছে বাৎসরিক বিয়ায়, যারা 12 মাসে বিয়ায়, যেই গরুগুলা বাৎসরিক বিয়ায়, এই গরুগুলাকে 40 দিন পরও হিটে আসে। কিছু গরু আছে 120 দিন পরও হিটে আসে। কিছু গরু আছে আপনার 2 মাস পরে, 60 দিন পরও হিটে আসে। এটা গরুর, ওটা আপনি নিজে বলতে পারবেন না যে কখন আসবে ওটা। আর গরু আপনি হিটে আনার জন্য আপনাকে কৃমিমুক্ত করতে হবে এবং একটা ক্যালসিয়াম, ভিটামিন এগুলো দিতে হবে, তাহলে সঠিক সময় আবার হিটে আসবে। আবার দেখেন মা বোনদের অনেক মানে বাচ্চা দেয় না, আর এর মধ্যেই আবার কিছু গরু আছে 3 বিয়ান দেওয়ার পরে আবার বাচ্চা দেওয়া বন্ধ করে দেয়। আচ্ছা, তখন মনে করতে হবে আপনি 3 বার 4 বার যখন বীজ দিয়েছেন, তখন ওটাকে বিক্রি করে আবার নতুন করে গরু আনেন খামারে। আচ্ছা, এটা হলো পলিটিক্স। আচ্ছা, এমনও আছে যে আমি এখন 2 মাস পরে আমার হিটে আসলো, আমি দুধ যেহেতু ভালো দিচ্ছে, আমি বীজ দিলাম না। হ্যাঁ, সেটাও দিতে পারেন। দুধ আছে আপনার খামারে, দুধের প্রয়োজন, তখন আপনি লেট করে দিলেন। আমি তো ওই যে রানীটাকে 3 মাস পরে বীজ দিয়েছি কালকে, কারণ দুধ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা, বীজ দিলেই পরে দুধের আস্তে আস্তে কমতে থাকে। আচ্ছা আচ্ছা, প্রত্যেক দিন আধা কেজি, 200 গ্রাম, 500 গ্রাম, 300 গ্রাম আস্তে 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 কমতে থাকবে। মানে যত গাব বেশি হবে দুধ পরিমাণ, যেহেতু এটা ডেইরি খামার, আমরা দুধের জন্যই করি, সেই কারণে আমার দুধ যেটা ভালো পাবো সেটাই তো করতে হবে, তাই না? সেই ক্ষেত্রে কোনো নিয়ম কানুন আছে? এই ক্ষেত্রে নিয়মটা হলো, আপনাকে গাব গরু যখন বেশি পরিমাণে হয়ে যাচ্ছে, এর ফাঁকে একটা বিক্রি করেন অথবা বাচ্চা বিক্রি করে আবার গরু খাবেন। খামার পরিপূর্ণ, দুধের জন্য খামারকে পরিপূর্ণ রাখতে হবে। মানে আপনি যেন বাই রোটেশন প্রত্যেক দিন দুধটা রোলিং রাখতে হবে, রোলিংটা থাকে। আচ্ছা,
আচ্ছা, আমি এটা জানতে চাচ্ছি, আপনি তো বলছেন যে ঘাস খাওয়াতে হবে, ঘাস তো ভালো মন্দ আছে, কোন ঘাসটি খাওয়ালে আপনার সবচেয়ে বেশি ঘাস হলো জাম্বু ঘাস, 5-1, 5-2। তারপরে সে বর্ষাকালের জন্য বিশেষভাবে জার্মান ঘাসটা যদি তৈরি করা যায় নিম্ন ভূমিতে, তাহলে সবচেয়ে বেশি ভালো। বর্ষাকালে ঘাসের অভাব থাকে এইটা বেশি। কি নাম যেটা দেখা যাচ্ছে? এটা হলো আমার এখানে জাম্বু, জাম্বু ঘাস। এই গাছটাই আপনি দিচ্ছেন? যে বর্তমানে আমার খামারে ঘাসে আপনি জাম্বু গাছটাই খাওয়াচ্ছেন। এটা রেজাল্ট খুবই ভালো। এটার রেজাল্ট ভালো, দুধের পরিমাণটাও ভালো থাকে। আর দুধ সবচেয়ে কচুরিপানা থেকে অন্যান্য বন জঙ্গলের ঘাস থেকে এইটা খাওয়ালে দুধের মানে কোয়ান্টিটিটা রক্ষা করা হয়, অর্থাৎ মোটা বাইন আসে, আচ্ছা, দুধের কোয়ালিটি মেনটেন করা যায়, ভালো আসে, কাস্টমার পছন্দ করে। কচুরিপানা যারা খাওয়া হয় বলে দুধের পাতলা পাতলা হয়, তাদের দুধের কমপ্লেন আসে বেশি, তার কাস্টমার ছুটে যায়। আর যে গরুগুলোকে আপনি নিয়মিত ঘাস খেয়ে খাওয়াইয়ে রাখবেন, পুরো বসি ঠিক মতো দিয়ে রাখবেন, হ্যাঁ, এর মধ্যে আবার কিছু আছে, কিছু সময় আসে গরুর দুধ পাতলা হয়ে যায়, যেমন ক্যালসিয়ামের অভাব হয়। এই ক্যালসিয়ামটাকে পরিপূর্ণ রাখতে গাভী এবার উঠেছে, আমরা দেখতে পাচ্ছি বেশ বড় সাইজ। এটা ভালো, মাশাআল্লাহ। মানে এই ভাগে আমি আরেকটা জিনিস জানতে চাই, যে সেটা হলো দুধ পাতলা হলে তো ভিটামিন দুধের কোয়ালিটিও তো একটু কম বেশি হয়ে যায়। জি জি জি। এই দুধের কোয়ালিটি ভালো সবচেয়ে কোন ঘাসে? সবচেয়ে ভালো জাম্বু, পাচ্চং, এগুলো। এইটাই দুধের কোয়ালিটি ভালো থাকে, মানে ভিটামিন মিনারেল যা এটার মধ্যে সব পাওয়া যায়। সব এই পাওয়া ঘাসটা যায়। যদি একটু পরিমাণ মতো, মানে অনেকে ঘাস করে একটা গরুর দৈনন্দিন 30 কেজি ঘাস লাগেই, অনেকে 20 কেজি ঘাস দেয়, 10 কেজি ঘাস দিই, ওইটা পুরো বসিটা পূরণ করলে দুধের কোয়ান্টিটি ঠিক থাকবে না, মান ঠিক থাকবে না। আচ্ছা, নতুন খামারিরা কিভাবে শুরু করলে ভালো হবে? নতুন খামারিদের পরিমাণ মতো জায়গা নিতে হবে। জায়গার একটা বিশেষ ব্যাপার স্যাপার রয়েছে, যেই এলাকায় ঘাস বেশি এই এলাকা বেছে নিতে হবে। এরপরে আবার পরিবহন সুবিধাজনক স্থানে নিতে হবে। উভয়টা লক্ষ্য করে নতুন খামারিদের কাজ করতে হবে। তারপরে পয়েন্ট নিষ্কাশনের পয় ব্যবস্থা, নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। যেই এলাকাটায় পয় নিষ্কাশনের ব্যবস্থা সুবিধাজনক সেখানে করতে হবে। আচ্ছা, অনেক কিছু জানলাম আপনার খামারে গরু সম্পর্কে, পালন সম্পর্কে জানলাম। এবারে সর্বশেষ নতুন উদ্যোক্তার বিষয়ে আপনি কিছু বলতে চান? আপনার এই প্রতিবেদন দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয় খামার তৈরি করার জন্য, সেই বিষয়ে কিছু। নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে আমার বলা হচ্ছে, খামার একটা কষ্টকর বিষয়। খামার করা একটা কষ্টকর বিষয়। যারা পরিশ্রম করতে পারবে, এটা 3টা জিনিস বিশেষ প্রয়োজন। 1 নম্বরে মেধা, 2 নম্বরে অর্থ, 3 নম্বরে পরিশ্রম। মেধা, অর্থ, পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যাবে। ভালো ফল পাওয়া যাবে। এটাই হলো এক নম্বর কথা। ঠিক আছে, ভালো থাকবেন। আপনার কথা অনেক শুনলাম, জানলাম আপনার খামার সম্পর্কে। যারা আজকের প্রতিবেদনটি দেখবে অবশ্যই এই বিষয়ে তারা উপকৃত হবে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কাছ থেকে তার খামারের বিস্তারিত তথ্য আমরা জানানোর চেষ্টা করছি। গরু কীভাবে লালন পালন করছে, গাভীর দুধ কীভাবে বৃদ্ধি পায় এবং গাভীর দুধ কীভাবে ধরে রাখে, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলেছি। আপনাদের প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থেকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে প্রতিবেদন শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।